আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর ন্যায় আমি আছি হাফিজ নজরুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে। ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তার আগে একটি কথা বলে নিই, যারা যে আমার কাছে একদিন 15 দিন বা বিভিন্ন বয়সী ফার্মি মুরগির জন্য যোগাযোগ করে থাকেন, ভিডিওতে দেওয়া স্ক্রিনে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সব অঞ্চলে ফার্মি মুরগি ডেলিভারি করে থাকি পরিমাণ অনুযায়ী। তো প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে আপনি কিভাবে একজন সফল উদ্যোক্তা হবেন বা কিভাবে বাণিজ্যিক আকারে ফার্মিংটা স্টার্ট করবেন বা বাণিজ্যিক আকারে কীভাবে ফার্ম শুরু করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরোপুরি বোঝানোর চেষ্টা করব। তো বাণিজ্যিক আকারে ফার্ম স্টার্ট করার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে আপনি যেখান থেকে বাচ্চা ক্রয় করেন অরিজিনাল জাতটা ক্রয় করার চেষ্টা করুন বা অরিজিনাল বয়সী এই ধরনের অবশ্যই অরিজিনালটা সিলেক্ট করবেন। তার আগে একটি কথা বলে নিই, যারা বাণিজ্যিক আকারে ফার্মিংটা শুরু করেন তারা অবশ্যই সর্বপ্রথম 50 পিস 100 পিস বা 200 পিস অর্থাৎ ছোটো আকারে শুরু করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে কী জন্য ছোটো আকারে শুরু করার চেষ্টা করবেন এজন্য বলতেছি যে প্রথমত যদি আপনি 200 পিস বাচ্চা দিয়ে ফার্মিংটা স্টার্ট করেন, আল্লাহ না করুক যদি আপনার 200 পিস বাচ্চায় মারা যায়, তাহলে হয়তো আপনার 20,000 টাকা বা 30,000 টাকা বা 40,000 টাকা আপনার লস হয়েছে। যেহেতু আপনি নতুন, আপনি বুঝবেন না কোন সময় কী ওষুধ খাওয়াতে হয় বা কীভাবে লালন পালন করতে হয়, কীভাবে বিক্রি করতে হয়। আর যখন হচ্ছে যে আপনি প্রথমেই 1,000 পিস বাচ্চা দিয়ে যদি ফার্মিংটা শুরু করেন, তখন দেখা যাবে কি আপনি যদি সেখান থেকে ওই বাচ্চাগুলোকে বিক্রি করেন, তাহলে বা ওগুলা বিক্রি করার আগে যদি আপনার কোনো রোগ হয়, তাহলে কিন্তু আপনি 1,000 পিস বাচ্চা হয়তো 1.5 লাখ 2 লাখ টাকা ক্ষতিগ্রস্ত হবেন। কিন্তু আপনি যখন 1 বেচ 2 বেচ করবেন, তখন আপনার একটু মাথা খুলবে, ব্রেন খুলবে, তখন কিন্তু আপনি ধীরে ধীরে আপনিও ফার্মিংটা বড় আকারে উৎপাদন করতে পারেন বা বড় করতে পারবেন। তো এই জন্য সকলেই চেষ্টা করবেন সর্বপ্রথম একটি বিষয় মাথা রাখবেন যে আপনারা অবশ্যই শুরুতে অল্প কিছু বাচ্চা দিয়ে ফার্মিংটা স্টার্ট করার, অর্থাৎ হচ্ছে যে 200 পিস 100 পিস বা 15 পিস বা হচ্ছে যে 10 পিস 30 পিস বলেন, একদম খুচরা নিয়ে আপনি প্রথমে এগুলোকে রোগ বালাই বিভিন্ন তথ্যগুলো জানার চেষ্টা করুন। মুরগি ডিমালে কোন ওষুধ ইউজ করতে হয় এবং কোন কোন ভিটামিন ইউজ করতে হয়, তো এই বিষয়গুলো আগে জেনে তারপরে ফার্মিংটা স্টার্ট করার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে নিয়ে হচ্ছে যে 15 দিন 1 মাস বয়সী ফার্মি মুরগির জন্য আপনারা অবশ্যই আমাদের কাছে কল দেবেন। বাংলাদেশের সব অঞ্চলে হচ্ছে যে আমরা ফার্মি মুরগি ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের সব অঞ্চল থেকে আমাদের ফার্মি মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।